গাইস, গুড মর্নিং ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, একদম সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। আর আমিও ভীষণ ভালো আছি। বলো কি হয়েছে? তো চলো, আজকে অনেকদিন পর ফের একটা ব্লগ বানাচ্ছি। অ্যাকচুয়ালি একটু ব্যস্ত থাকার জন্য আমি কদিন অ্যাকচুয়ালি বানাতে পারিনি, মানে ভিডিও করার সময় পাইনি আর কি। তো চলো, আজকে থেকে তোমাদেরকে আবার রেগুলার ভিডিও দেবো, আমি রেগুলার ব্লগ দেবো। দেখে নাও টাটা, হাই করে দাও। চলো, মাম্মাম তো ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে দুষ্টুমি করা শুরু হয়ে গেছে। আর আমি ভিডিও করতে এলেই ওর তো তোমাদের সঙ্গে কথা বলতে ভীষণ ভালোবাসে, তাই একটু কথা না বললে তোমাদের সঙ্গে ওর মনটা খুব খারাপ হয়ে যাবে, যে চিৎকার চেঁচামেচি করে কথা বলা হয়ে গেল ওর। তো চলো, আজকে যা যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে একটু বেলা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আমি উঠেছি অনেকক্ষণ, টিফিন হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকেও খাইয়ে দিয়েছি, ঘরের কাজও হাফ কমপ্লিট হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি আছে। স্নান করবো, স্নান করে রান্না বসাবো। ওর বাবা বেরিয়ে গেল, স্নান করে রান্না বসাবো। তো চলো, এই যে দেখো ঘরের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার ঠাকুর, একটু দেখে নাও ঠাকুরকে, সকালবেলা একটু ঠাকুর দর্শন করে নাও। দেখো আজকে আমার কত বাসন মাজা পড়েছে, এতটা করে বাসন আমাকে কিন্তু রোজই মাজতে হয়, কিন্তু আজকে আরও অনেক বেশি বাসন মাজা পড়েছে, তাই একটু সময় লাগবে বাসনগুলো মেজে রান্না বসে। এখানে মাম্মা বসে বসে খেলা করছিল। দেখো আমার মা এই খেলাবাটিগুলো ওকে কিনে দিয়েছে, নতুন খেলা। আমার মেয়ের কাজ দেখো, মানে পুতুলের মাথায় নেল পলিশ করিয়ে দিয়েছে। চলো, মানি প্ল্যানের গাছ দেখো, কত সুন্দর মানি প্ল্যানের গাছটা হয়েছে। কিন্তু এই গাছটা তোমাদেরকে এই কারণেই দেখাচ্ছি, আমার না মাটি ছিল না, মানে আমার মাটির খুব অভাব। মাটি না থাকার জন্য আমার রোজ যে চা হয়, সেই চা গুঁড়োটা বাঁচিয়ে রেখে আমি চা গুঁড়োর মধ্যে একটা স্প্রা ক্রিমের কৌটার মধ্যে আমি এই গাছটা বসিয়েছি। কত সুন্দর গাছটা হয়েছে, আমি জাস্ট নিজেই ভাবতে পারছি না একটা চা গুঁড়োর মধ্যে এত সুন্দর একটা গাছ হয়। আর এটা কিন্তু কোনো শিকড় সমেত আমি গাছটা বসাইনি, জাস্ট এই মানি প্ল্যান্টটা একটা ডাল ভেঙে নিয়ে এখানে বসিয়ে দিয়েছিলাম। তো এখন নতুন শিকড় চেলেছে, প্লাস গাছটা খুব সুন্দর হয়েছে। দেখো এখানে ছানা কাটিয়ে রেখেছি মেয়ের জন্য ছানা কাটিয়ে রেখেছি, কারণ ওর দুধ খেতে ভীষণ কষ্ট লাগে। ছানাটা কাটালে তবু একটু ভালো করে খায়। ছানাটা আজকে খুব একটা ভালো কাটা হয়নি, দেখো কীরকম একটা পাতলা মতো হয়েছে। অন্যদিনে না খুব সুন্দর একটা তাল মতো হয়ে ছানাটা কাটে, আজকে ছানাটা খুব একটা ভালো কাটেনি। এই মাম, কি হয়েছে তোর? কি বলছিস? বাবা, এর মধ্যে একটা কবে থেকে রুটি ছিল, দেখো রুটিটার কি হাল হয়েছে। কবে রুটি রেখেছি আমি নিজেই ভুলে গেছি। এর মধ্যে মানে দুটো ক্যাসেরল, তো একটা ক্যাসেরলে মানে ওপরে থাকে, ওটাতেই বেশি ব্যবহার করি। আর এটা এখানে রেখে দিয়েছিলাম, এর মধ্যে রুটিটা ছিল, রুটিটাও একদম পুরো ডাস্ট হয়ে গেছে, আর জায়গাটাও পুরো একদম গন্ধ দিচ্ছে। চলো, এটাকে ভালো করে মুছতে হবে, পরিষ্কার করতে হবে। আর এখানে দুধ আছে, দুধটা ফুটিয়ে নেব, মেয়ের জন্য দুধ ফুটিয়ে নেব। আর আজকে বিকালবেলা একটা পাঁপড় ভাজবো, ঢেঁড়স পাঁপড়। এই দেখো ঢেঁড়স পাঁপড় ভাজবো। চলো, এই দেখো ঢেঁড়স পাঁপড়, এগুলো খেতে খুব ভালো লাগে, মানে সন্ধ্যেবেলা চায়ের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। এগুলো আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, এই ঢেঁড়স পাঁপড়গুলো। তো এগুলো সন্ধ্যেবেলা চায়ের সঙ্গে তোমরাও যদি চাও তোমরাও খেয়ে একদিন দেখতে পারো। এরকম অনেক রকমেরই পাঁপড় পাওয়া যায়, ঢেঁড়স পাওয়া যায়, বা অনেক রকমের ডিজাইন পাওয়া যায়, এগুলো খেতে ভীষণ ভালো লাগে। চলো, মেয়ে কেন কাঁদছে চলো গিয়ে দেখি। রান্না করার জন্য এখানে আদা রসুন কেটে নিয়েছি, এটাকে মিক্সিতে পেস্ট করে নেবো। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি। আর চিকেনটা এখানে দই মাখানো আছে, চিকেনটাও তোমাদেরকে দেখিয়ে দিয়ে যে চিকেনটাকে দই মাখিয়ে রেখে দিয়েছি। তো চিকেন দই মাখানো আছে, দই দিয়ে আজকে এটা করব। আর মশলাটা বেটে নিয়ে রান্নাটা এবার বসিয়ে দেবো। তো গাইস, এখানে দেখো চিকেন তো মোটামুটি হয়ে এসছে, এখন একটু টাইম লাগবে। আজকে অনেক বেলা হয়ে গেল জানো তো, খেতে প্রায় 3:30 4টে বেজে যাবে, কারণ এখনই 3টে বাজে। এটা হওয়ার পরে মেয়েকে খাওয়াবো, মেয়েকে খাইয়ে তারপর বলো নিচ্ছি, দাঁড়াও, মেয়েকে খাইয়ে তারপর হচ্ছে তোমার দাদাকে খেতে দিয়ে আমি মানে দুজনে একসাথেই খেতে বসবো। তো খেতে খেতে অনেকটাই সময় লেগে যাবে। তো
তো আজকে আর মানে এরপরে আর কোনো কিছু মানে রাখলাম না আজকের ভিডিও। তো এখানেই আমি শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে, যারা তোমরা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো। আর যারা অলরেডি আমার ফ্রেন্ড আছো তাদেরকে অনেক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা। শুধু আমার ভিডিওটা একটু যারা দেখছো তারা একটু শেয়ার করে দাও। আর যারা সাবস্ক্রাইব করছো, সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা প্রেস করে অল করে দাও। অল করে দিলে তোমরা নেক্সট টাইম আবার এই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে, তোমাদের সবার আগে তোমাদের কাছে ভিডিওগুলো চলে যাবে। তো চলো, আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, একদম মানে হাউসওয়াইফ একটা যা করে আর কি সারাদিন, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।